থেকে আমাদের লেজ 4। আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে ব্রেকফাস্ট করে সাইট সিইং এর উদ্দেশ্যে। আমরা শিমলায় আছি এখন, শিমলা থেকে যাচ্ছি আজকে খুবই আরও যা যা সাইট সিইং আছে সেগুলো করতে যাচ্ছি। আর ঠান্ডা যথেষ্টই আছে, সেজন্য এত জিনিসপত্র করেছি। আর সাইট সিইংয়ে কী কী দেখলাম সেগুলো সবই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো সেসবই। দেখি আজকে কী কী সাইট সিইং আমরা করতে পারি। আর ফাইনালি আমরা গ্রিন ভ্যালিতে এসে পৌঁছালাম। পাহাড় সংলগ্ন একটি জায়গা এবং চারিদিকে প্রচুর সবুজ ঘন জঙ্গলে ঘেরা এই জায়গা এবং পাহাড়ের একদম ধারেই। তো সেখানে আমাদের গাড়ি এসে থামলো এবং আমরা সেখানে কিছু ছবি এবং প্রকৃতির কিছু ছবি ভিডিও এগুলো তুলে নিলাম। আর আমাদের গাইডের কথা অনুযায়ী এই যে এত বড় গ্রিন ভ্যালি যেটা পাহাড়ের উপর থেকে আমরা দেখছি, এখানে বাঘসিংহ তো আছেই, তাছাড়াও আরও বিভিন্ন জন্তু জানোয়ারেরা আছে। কিন্তু যদিও আমরা এত উঁচু থেকে সেসব কিছুই দেখতে পাইনি, শুধুই প্রকৃতিটাকে দেখেছি চোখ ভরে। এখানে সমস্ত ট্যুরিস্ট যে গাড়িগুলো এসেছিল, যারা আমাদের মধ্যে গ্রিন ভ্যালি দেখবে বলে, তারাও সব গাড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আর আমরা তখনও প্রকৃতির সঙ্গে আনন্দে মজেছি। আর এভাবেই তুলে নিয়েছি বিভিন্ন পোজে বিভিন্ন ছবি। এরপর গ্রিন ভ্যালি ছেড়ে আমরা এগিয়ে চললাম আরও কিছু পথ। রাস্তায় যেতে যেতে যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই সারিবদ্ধ পাইন গাছ এবং সূর্যের আলো মাঝখান থেকে পড়ে একটা অন্যরকম মাত্রা পেয়েছে এই ঘন বন।
অবশেষে আমাদের বাস এসে একটা জায়গায় থামলো। এরপর আমরা এই ড্রাইভার দাদার নম্বরটা নিয়ে রাখছি যাতে ফেরার সময় আমাদের সুবিধা হয়। এবার আমরা চলছি কুফরির উদ্দেশ্যে, কিন্তু কুফরির পথ যে খুবই সংকীর্ণ, সেখানে কিন্তু কোনো গাড়ি চলে না, চলে শুধুমাত্র এই ঘোড়া, এবং আমাদের আজকের বাহন কিন্তু এই ঘোড়াই। তো খুব ছোটবেলায় একবার ঘোড়া অর্থাৎ খচ্চর যেটাকে আমরা বলতে পারি, তার পিঠে উঠেছিলাম দীঘাতে গিয়ে, আর জীবনে দ্বিতীয়বার আবারও সেই ঘোড়ার পিঠে উঠছি কুফরি যাবার উদ্দেশ্যে। এখানে আমাদের ঘোড়ার পিছু, প্রতি ঘোড়া পিছু 500 টাকা করে পার হেড নিয়েছিল, এবং বিভিন্ন অ্যাডভেঞ্চারের জন্য আরও 500-800 টাকা লেগেছিল। ঘোড়ার পিঠে তো উঠেছি, কিন্তু ভয়টা তখনও ছিল, এবং তোমরা দেখতে পাচ্ছ আমি যে ঘোড়াটাতে উঠে রয়েছি, এবং আমার সামনে যিনি দাদা আছেন তিনি কিন্তু আমার ঘোড়াটা ধরে নিয়ে যাচ্ছে, আর বাকি ঘোড়াগুলো মোটামুটি ছাড়া ছাড়াই ছিল, এবং ওরা এতটাই ভালো ট্রেন্ড যে কেউ কাউকে ছাড়বে না, ওরা একটার পর একটা কিন্তু সারিবদ্ধভাবেই এগিয়ে যাবে, এরকমই ছিল ওদের ট্রেনিং। রাস্তা কিন্তু নেহাত কম নয়, তোমরা কিছুক্ষণ আগেই দেখলে যে একটা টার্ন, এবং টার্নটা প্রায় প্রচণ্ড খাড়া, এবং সেখান থেকে কোনো রকমে ঘোড়াগুলো উঠছে, আর এটা তো স্বাভাবিক ভয় পাওয়ারই কথা। তোমরা দেখতে পাচ্ছ যে ঘোড়াগুলো ঠিক কোথা থেকে কোথায় উঠছে, আর কুফরি কিন্তু যথেষ্ট উঁচু জায়গা। देखो कितना छोटे छोटे बच्चे लोग को लेके सवार रहे। তো অবশেষে আমরা কুফরি এসে পৌঁছালাম, এবং একটা জায়গায় 200 রুপিস পার হেড টিকিট কেটে আমরা পাহাড়ের সমস্ত শোভা টেলিস্কোপ দিয়ে দেখে নিয়েছি, দূরের যত যা কিছু ছিল, শিবলিঙ্গ থেকে শুরু করে দুর্গা মন্দির থেকে সব কিছুই। এরপর আমরা ওখানে পাহাড়ি ড্রেস রেন্টে নিয়েছিলাম,
ড্রেস রেন্ট 100 রুপিস করেছিল। তো আমরা পাহাড়ি সাজ সেজে নিয়েছিলাম, এবং যেটা আমার কাছে ছিল ফার্স্ট টাইম। আর আমি এটা খুব প্ল্যান করে এসেছিলাম যে এরকম একটা সাজবো, ঠিক আছে, হাজব্যান্ডকেও সাজাবো। আর এই ড্রেসটা পরে দুজনকে পুরো কাঞ্চা কাঞ্চি লাগছে যাকে বলে। তো এটা খুবই আমার কাছে ভালো ছিল। এরপর আমরা কুফরি ফান ওয়ার্ল্ডের দিকে এগিয়ে গেলাম, কেন কি আমাদের যা টিকিট ছিল সেখানে আমাদের টিকিটের মধ্যেই আমাদের অ্যাডভেঞ্চার ছিল 3-4টে। তো আমরা সবগুলোতে রিস্ক নিইনি, যেহেতু অনেকটা উপর দিয়ে। তো এখানে আমি প্রথম এই অ্যাডভেঞ্চারটা ট্রাই করছি, এবং আমার পরে হাজব্যান্ডও করেছে, তোমরা সেটা দেখতেই পাবে। আর এইটার ডিস্টেন্সটা খুব বেশি নয়, না হলেও বেশ নিচেটা মানে প্রোটেক্ট করা রয়েছে, প্রোটেকশন দেওয়া রয়েছে, সেই জন্য আমরা সাহস পেয়েছিলাম। বাকিগুলো মানে বাকি যে আমাদের অ্যাডভেঞ্চারগুলো ছিল সেটা টোটালি খাদের ওপর থেকে আমাদের যেতে হবে, সেখানে কোনো প্রিকশন ছিল না, তো সেই জন্য আমরা রিস্ক নিইনি। তো এই অ্যাডভেঞ্চারটা এটাই একমাত্র অ্যাডভেঞ্চার যেটা আমরা করেছিলাম। আর এসব করে অবশেষে খিদে তো পাবেই বলো, তো খাবার আর কি, ওই পাহাড়ি ফুড, মোমো, যেটা আমার খুব পছন্দের, সেটা আমার সবচেয়ে প্রিয় ফেভারিট খাবার, এছাড়াও ম্যাগি। আচ্ছা, এরপর কিন্তু এই দিন বেরিয়ে আমরা আর কি কি ছবি তুলেছি সেগুলো তোমরা দেখে নাও। আকাশের রঙটা এত সুন্দর, মারাত্মক সুন্দর, এবং সেই পাহাড়ের কোলে আমরা, সব মিলিয়ে যেন ছবির মতন সুন্দর, সত্যি যেন ছবির মতো সুন্দর। তারপর আর কি একই রকমভাবে হোটেলে ফিরে আসা, কিন্তু সেখানেও আমাদের ঘোরা শেষ হয়নি। আমরা ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম একটা নতুন জায়গার সন্ধানে, যেখানে আমাদের ট্রাভেলস গ্রুপ নিয়ে যায়নি, আমরা নিজেরাই গিয়েছিলাম। তো সেটা হলো জাখু টেম্পল, যেখানে হনুমানজি আছেন, যেখানে বজরংবলী আছেন, এবং রাস্তাঘাটের সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে নেব যে ওখানকার সেই হনুমানজির মন্দির, দেখো মন্দিরটার এন্ট্রান্সটা ছিল এরকম, খুব সুন্দর, এবং সাইড দিয়ে সিঁড়ি করা ছিল, স্টেয়ার করা ছিল, এবং যারা চাইবে তারা এভাবেও যেতে পারবে। কিন্তু সেখানে ওই যে বলে যাদের উপদ্রব সবচেয়ে বেশি, সেই হনুমানজির ভক্ত, অর্থাৎ বুঝতেই পারছো তোমরা কার কথা বলছি, তাদের এতটাই উপদ্রব আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে যে বজরংবলী হনুমানজির সঙ্গে কোনো ছবিই তুলতে পারলাম না। তো অগত্যা ওনার ছবিটা তুলে, নিজেদের কোনো ছবি না তুলেই সেখান থেকে ফিরছি। আর রাস্তা দিয়ে যেতে যেতে পাহাড়ের কোলে এই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, যেন মনে হচ্ছে তারারা মিটমিট করে জ্বলছে, লাইক টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। আর সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কেটেছে, খুব ভালো ঘুরেছি,
খুব ভালো এনজয় হয়েছে আর অনেক অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। হ্যাঁ, আর ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা যদি তোমরা কমেন্ট সেকশনে জানাও তাহলে বন্ধুরা একটু হয়তো উৎসাহ পাবো। তাই এটুকুই আর্জি।